हेलो स्टूडेंट, वेलकम टू पुलक सर मैथ क्लस। आज के अंतकलन चैप्टर सातर दागर अंकगुलो आलोचना करब। एर आगे हमें छयर दागर अंक एवं तार संगे दुई थे छय पर्त प्राय सब अंक ही कर दिए। आज के सातर दागर अंक के शुरू करब। शुरू करार आगे जरा चैने नतून आसो ता अवश्य चैनल के सबसक्राइब कर संगे जुक्त हो पशे थको। जरा चैने आगे आसो तर असंख्य धन्यवाद और जरा एख आसो तरह भिडियो देखार जो असंख्य असंख्य धन्यवाद। आज के सातर दागर अंकटा शुरू करब। सातर दागर अंकर जो प्रथम अंकटा कि बोले हमें एकटू देख। थ्री साइन एक्स माइनस फोर रूट एक्स। ओके, यहाँ सातर दागर प्रथम अंकटा देव आज। देखो सातर दागर आई, ठीक है। तो सातर दागर आई के देखो आगे अंकगुलर मतन ही पार्टा के वाई धरे नब। तेल वाई इक्वल टू थ्री साइन एक्स माइनस फोर रूट एक्स। रूट एक्स के लिखते परि देखो कत लिखते एक्स टू दि पावर वन बाय टू। तेल एखे लिखब थ्री साइन एक्स माइनस फोर एक्स तर माथा कत हाफ। ओके, एबारे आगे बारे ही मतन एखे डिफारेंसिएशन करार आगे लिखब डिफारेंसिएशन With respect to x, कारण आमरा x एर सापेक्षे आमरा डिफारेंसिएशन बेर करब। ताई डिफारेंसिएशन उइथ रेसपेक्ट टू कत x। एबार तहले देखो एटाके कि लिखते पारि देखो dy by dx इक्वल टू थ्री d by dx of sin x माइनस फोर d by dx of x to the power वन by टू। ओके, तेल देखो ये लिखते परि थ्री साइन एक्सर डेरिवेटिव देखो डि बाय डि एक्स अफ साइन एक्स होच्छे कस एक्स एवं तार संगे लिखे दी डि बाय डि एक्स कस एक्स कत देखो माइनस साइन एक्स, ठीक है। ये डेरिवेटिवगुलो ये पार्टगुलो की करते हैं मुखस्त करते हैं। ओके, तेल देखो साइन एक्सर डेरिवेटिव कत हो कस एक्स, तेल एखे लिखे देव कस एक्स माइनस फोर। एबार देखो एटा एक्स टू दि पावर हाफ आछे, तो आम्रा आगेर क्लासे शिखेछिलाम एक्स टू दि पावर डि बाई डि एक्स एक्स टू दि पावर एन एनटा होयेछिलो एन एक्स टू दि पावर कत एन माइनस वन। एटा होच्छे डिफारेंसिएशन चैप्टार अन्यतम गुरुत्वपूर्ण एकटा सूत्र। डिफारेंसिएशन चैप्टार कि अन्यतम गुरुत्वपूर्ण एकटा सूत्र, ठीक आछे। एई सूत्रतेई सब अंकगुलो आसे। ताहले एखाने देखो ताहले एटा कत हबे एन, ताहले एन कत एखाने हाफ, ताहले हाफ, ठीक है। और एक्स टू दि पावर एन माइनस वन मैं हाफ माइनस वन, ठीक है। तेल देखो थ्री कस एक्स माइनस एटा एटा केटे गेले टू पड़े थे, तेल टू और कत है एक्स टू दि पावर माइनस वन बाय टू। तेल एटे लिखते परि देखो एरकम लिखते परि देखो थ्री कस एक्स माइनस टू वन बाय रूट ओवर एक्स, ठीक है। एटाई की छिलो आमादेर फार्स्ट अंकर आंसर। এরপরে আমরা সাতের দাগে দুইয়ের অঙ্কটায় যাব। দুইয়ের অঙ্কটা কি বলেছে আমরা দেখব। বলেছে টু এক্স টু দি পাওয়ার এম প্লাস টু কস এক্স। তাহলে এর আমরা ডেরিভেটিভ কী করে করব দেখো, তাহলে লিখব লেট ওয়াই ইকুয়াল টু টু এক্স টু দি পাওয়ার এম প্লাস কত টু কস এক্স, ঠিক আছে। তারপরে স্টেপ কি বলেছিলাম ডিফারেন্সিয়েশন উইথ রেসপেক্ট টু এক্স, কারণ আমরা এক্সের সাপেক্ষে করছি। যদি এখানে x এর বদলে এখানে যদি u দেওয়া থাকতো তাহলে এখানে কী লিখতাম u, v দেওয়া থাকলে কী লিখতাম v, ঠিক আছে। তো সেইখানে দেখো তাহলে এটা কত হবে dy বাই dx ইকুয়াল টু টু, তাহলে x টু দি পাওয়ার এখানে n ছিল, এখানে কত আছে n, তার বদলে কত আছে m, তাহলে mটা কোথায় আসবে দেখো। তাহলে তার আগে ভেঙে নিই d বাই dx অফ x টু দি পাওয়ার m প্লাস টু d বাই dx অফ cos x। ওকে, তাহলে দেখো টু m ইন্টু x টু দি পাওয়ার m মাইনাস ওয়ান প্লাস টু কস এক্সের ডেরিভেটিভ কত ছিল মাইনাস সাইন এক্স, তাহলে এখানে কত লিখব মাইনাস সাইন এক্স। ওকে, তাহলে দেখো টু m x টু দি পাওয়ার m মাইনাস ওয়ান মাইনাস টু সাইন এক্স, ঠিক আছে। এটাই এর কি আনসার। ওকে, তিনের দাগের অঙ্কটা এবার বলেছে দেখো, বলেছে a sec x প্লাস b tan x মাইনাস c cos x প্লাস d কট এক্স মাইনাস ই, ঠিক আছে। তাহলে আমাদের কাজ কি প্রথম এটাকে ওয়াই ধরে নেওয়া, তাহলে ওয়াই ইকুয়াল টু এ সেক এক্স
प्लस बी टेन एक्स माइनस सी कोसेक एक्स प्लस डी कॉट एक्स माइनस कत ई ओके তাহলে আমাদের কাজ কি ডিফারেন্সিয়েশন উইথ রেসপেক্ট টু কত এক্স কারণ এখানে প্রতিটা এক্স দিয়ে দেওয়া আছে তাই এক্স ঠিক আছে তারপরে কি করব দেখো তাহলে ডিওয়াই বাই ডিএক্স ইকুয়াল টু কত এ সেক এক্সের ডেরিভেটিভ হচ্ছে দেখো ডিডি অফ সেক এক্স ডিডি এক্স অফ সেক এক্স হচ্ছে সেক এক্স ট্যান এক্স ঠিক আছে এখানে একদম সূত্রগুলো এখান থেকে লিখতে শুরু করব ঠিক আছে তাহলে এ সেক এক্স সেক এক্সের ডেরিভেটিভ কী হচ্ছে সেক এক্স ট্যান এক্স তার আগে আমি কী লিখব ডিডি এক্স অফ সেক এক্স প্রথমে লিখে নিই কারণ স্টেপ জাম্প করলে তোমাদের নাম্বার কাটতে পারে ডিডি এক্স ট্যান এক্স মাইনাস সি ডিডি এক্স অফ কোসেক এক্স প্লাস ডিডি এক্স অফ প্লাস ডিডি এক্স অফ কত কট এক্স মাইনাস ডিডি এক্স অফ ই ওকে তাহলে দেখো এ সেক এক্সের কত হবে সেক এক্সের ডেরিভেটিভ কত হবে দেখো তাহলে সেক এক্স আর কত টেন এক্স ওকে প্লাস বি টেন এক্সের ডেরিভেটিভ ডিডি এক্স অফ টেন এক্স হচ্ছে সেক স্কোয়ার এক্স ওকে তাহলে কত হবে সেক স্কোয়ার এক্স মাইনাস সি কোসেক এক্স দেখো ডিডি এক্স অফ কোসেক এক্সের ল কী জানো ডিফারেন্সিয়েশন দেখো কোসেক এক্স তাহলে কত হবে মাইনাস কোসেক এক্স কট এক্স তাহলে কত হবে মাইনাস কোসেক এক্স কট এক্স ওকে আর প্লাস ডি তাহলে কট এক্স কত হবে দেখো ডিডি এক্স অফ কট এক্স কত হবে মাইনাস কোসেক স্কোয়ার এক্স তাহলে কত হবে মাইনাস কোসেক স্কোয়ার এক্স আর এই কনস্ট্যান্টের ডেরিভেটিভ কয় জিরো হয় ওকে তাহলে দেখো এটাকে লিখতে পারি এ সেক এক্স ট্যান এক্স প্লাস বি সেক স্কোয়ার এক্স প্লাস সি কোসেক এক্স কট এক্স মাইনাস ডি কোসেক স্কোয়ার এক্স ওকে ওকে ঠিক আছে তাহলে এটাই কী ছিল এর আনসার ছিল এরপরে আমরা চারের দাগের অঙ্কটা করব দেখো একদম সোজা সোজা অঙ্ক তোমাদের দেওয়া আছে এরপরে আমরা চারের দাগের অঙ্কটা করব দেখো এবারে আমরা সাতের দাগের চারের অঙ্কটা করব দেখো বলেছে সিক্স কিউব রুট এক্স প্লাস এক্স টু দি পাওয়ার টেন প্লাস টেন ঠিক আছে এর আমাদের কী ডেরিভেটিভ করতে হবে দেখো তাহলে দেখো লেট ওয়াই ইকুয়াল টু আমাদের প্রথম কাজ কি ওয়াইটাকে ধরে নিতে হবে প্লাস এক্স টেন এক্স টু দি পাওয়ার টেন প্লাস টেন ওকে তাহলে লিখব ডিফারেন্সিয়েশন উইথ রেসপেক্ট টু এক্স ঠিক আছে লিখলে দেখো তাহলে আমাদের কাজ কি ডিওয়াই বাই ডিএক্স বের করা তাহলে ডিওয়াই বাই ডিএক্স ইকুয়াল টু দেখো সিক্স ডি বাই ডিএক্স অফ কিউব রুট অফ এক্স প্লাস ডি বাই ডিএক্স অফ এক্স টু দি পাওয়ার টেন প্লাস ডি বাই ডিএক্স অফ টেন ওকে তাহলে তারপরের কাজটা কি এবার দেখো সিক্স এটাকে দেখো কী লিখতে পারি ডিডিএক্স অফ এক্স টু দি পাওয়ার ওয়ান বাই থ্রি ঠিক আছে কিউব রুটকে দেখো কিউব রুটকে লিখতে পারি এক্স টু দি পাওয়ার কত ওয়ান বাই থ্রি ঠিক আছে প্লাস এবার দেখো এটা টেন আছে তাহলে টেন এক্স টু দি পাওয়ার কত টেন মাইনাস ওয়ান আর এর পার্টটা কী হয় জিরো হয়ে যায় কারণ কনস্ট্যান্ট অলওয়েজ কী হয় জিরো হয় তাহলে দেখো এবারে দেখো তাহলে এবারে এই এন আছে তাহলে এক্স টু দি পাওয়ার এন কী ছিল দেখো এন ইন্টু এক্স টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান দেখো এন ইন্টু এক্স টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান তাহলে এখানে এনের জায়গায় কত হচ্ছে থ্রি তাহলে সিক্স ইন্টু ওয়ান বাই থ্রি ইন্টু এক্স টু দি পাওয়ার ওয়ান বাই থ্রি মাইনাস ওয়ান প্লাস টেন এক্স টু দি পাওয়ার নাইন ওকে তাহলে দেখো এটা এটা কেটে যাবে টু তাহলে টু এক্স টু দি পাওয়ার মাইনাস টু বাই থ্রি প্লাস কত টেন এক্স টু দি পাওয়ার কত নাইন ওকে তাহলে এটাই ছিল কি এই অঙ্কটার আনসার ওকে এইটাই ছিল কি এই অঙ্কটার আনসার জাস্ট আমাদের কী করতে হবে ডেরিভেটিভের মানটা বের করতে হবে ঠিক আছে এবারে আমরা চারের দাগ করেছি
পাঁচের দাগের অঙ্কটা করব। দেখো পাঁচের দাগের অঙ্কটা বলেছে, দেখো ফোর কস স্কোয়ার থিটা বাই টু মাইনাস থ্রি টেন পাই মাইনাস সিটা। ঠিক আছে, এই অঙ্কটা খুব ভালোভাবে বুঝবে, এখানে ত্রিকোণমিতির কিছু পার্ট আছে। ঠিক আছে, দেখো এইখানে টেন পাই মাইনাস থিটা, ঠিক আছে, টেন কত পাই মাইনাস থিটা, ওপরে লিখছি, দেখো টেন পাই মাইনাস থিটা, টেন পাই মাইনাস থিটাকে লিখতে পারি টেন টু ইন্টু নব্বই ডিগ্রি মাইনাস কত থিটা। এবারে বলো, আমরা আগে একটা ত্রিকোণমিতির চ্যাপটা পড়েছি যেইখানে দেখো এরকম ছিল, অল সাইন টেন কস, ওকে, অল সাইন কী ছিল, টেন কস ছিল। দেখো আমরা জানতাম যে যখন অড ইভেন নাম্বার হতো, অড নাম্বার হলে এই যে ত্রিকোণমিতির পার্টগুলো কী হতো, চেঞ্জ হতো, বাট ইভেন নাম্বার হলে এই ত্রিকোণমিতির পার্টগুলো কী হয়, চেঞ্জ হয় না। খুব ভালো করে ধ্যান দেবে, অড নাম্বার হলে এই ত্রিকোণমিতির পার্টগুলো কী হতো, চেঞ্জ হতো, বাট ইভেন নাম্বার হলে এই ত্রিকোণমিতির পার্টগুলো কি চেঞ্জ হয় না। তাহলে আমি এখানে ইভেনের জন্য আমি লিখে দেবো টেন, হয়েছে। এবার দেখো টু ইন্টু নব্বই মানে অল সাইন, অল সাইন, ওকে, কিন্তু আছে কত টেন, ভালো করে অল সাইন আছে কত টেন। ঠিক আছে, তাহলে সাইনে তো টেন এক্সিস্ট করে না, সাইনে কে কে পজিটিভ থাকে, সাইন আর কে কোসেক, বাদে সবকটা কী হয়, নেগেটিভ হয়। আমরা এটা শিখেছিলাম, সাইন সাইন আর কোসেক বাদে কী হয়, সবকটা কী হয়, নেগেটিভ হয়। তাহলে দেখো এখানে আছে কত টেন, তাহলে এটা কী চিহ্ন হবে, তার আগে এটা নেগেটিভ চিহ্ন হবে, ওকে। এবার দেখো এখানে কত থিটা আছে, তাহলে এটা কত মাইনাস টেন থিটা। ঠিক আছে, এটা কিন্তু খাতায় একটু রাফে টুকে নেবে, কারণ এদিকে আমি এই সূত্রগুলো লিখেছি বলে এটা এদিকে করতাম বাট লেখা হয়নি। ঠিক আছে, এবার দেখো এইখানে দেখো আমরা এটা করছি, দেখো ঠিক আছে, তাহলে এটাকে সবার প্রথম কী করবো, লেট ওয়াই ইকুয়াল টু ফোর কস স্কোয়ার থিটা বাই টু মাইনাস থ্রি টেন, ঠিক আছে, কত লিখব, টু ইন্টু নাইনটি ডিগ্রি মাইনাস কত থিটা, তাহলে কত হবে ফোর কস স্কোয়ার থিটা বাই টু মাইনাস থ্রি টেন থিটা, বাট এখানে যেহেতু মাইনাস আছে তাই মাইনাসে মাইনাসে কী হবে, এটা প্লাস হয়ে যাবে। ঠিক আছে, মাইনাসে মাইনাসে কী হবে, এটা প্লাস হয়ে যাবে। তাহলে এবার আমাদের কাজ কি, পাতি ডিফারেন্সিয়েশন করা, ডিফারেন্সিয়েশন উইথ রেসপেক্ট টু। এবার এখানে বলবে এখানে এক্স লিখব না অন্য কিছু লিখব, দেখো এখানে কে আছে, ভেরিয়েবল কে আছে, থিটা, এখানে ভেরিয়েবল কে আছে থিটা, তাই উইথ রেসপেক্ট টু থিটা, ক্লিয়ার, উইথ রেসপেক্ট টু কত থিটা, তাহলে করো ডি ওয়াই বাই কত ডি থিটা, ওকে ডি ওয়াই বাই কত ডি থিটা, তাহলে লেখো ফোর ডি বাই ডি থিটা কত হবে কস স্কোয়ার থিটা বাই টু প্লাস থ্রি ডি বাই ডি থিটা কত হবে টেন থিটা, ওকে ডি বাই ডি থিটা কি কত হবে টেন থিটা। তাহলে দেখো এর যদি আমরা ডেরিভেটিভ করি, দেখো ফোর এইখানে দেখো এখানে কত আছে টু, তো তাহলে টুটা এখানে কী হবে, টুটা কোথায় বসে যাবে, এখানে কত আছে টু, তাহলে টুটা চারের পাশে এসে যাবে গুণ হিসেবে, তাহলে এখানে কত হবে কস থিটা বাই টু, বাট বাট এই কস থিটা বাই টুকে আবার আলাদাভাবে কী করতে হবে, ডেরিভেটিভ করতে হবে। ঠিক আছে, কস থিটা বাই টু, ঠিক আছে, প্লাস থ্রি টেন থিটা ডেরিভেটিভ কী হয়, টেন থিটা ডেরিভেটিভ হচ্ছে সেক্স স্কোয়ার থিটা, তাহলে সেক্স স্কোয়ার থিটা, ওকে সেক্স স্কোয়ার কত থিটা। তাহলে দেখো এখানে চার দুগুণে আট কস থিটা বাই টু, ওকে, এবার কস থিটা বাই টু এর কস এক্সের ডেরিভেটিভ কত মাইনাস সাইন এক্স, তাহলে তেমনই মাইনাস সাইন থিটা বাই টু, আর ডি বাই আবার এই থিটা বাই টু এর ফর্মুলা, থিটা বাই টুটা কী করতে হবে, ডেরিভেটিভ করতে হবে, থিটা বাই টু প্লাস থ্রি সেক্স স্কোয়ার থিটা, ওকে। তাহলে এটাকে আমরা লিখতে পারি, দেখো ওপরে লিখছি, দেখো ওপরে করছি, তাহলে কত হবে মাইনাস এইট কস থিটা বাই টু, কস থিটা বাই টু ইন্টু কত সাইন থিটা বাই টু ইন্টু, দেখো এইখানে থিটা বাই টু এর ডেরিভেটিভ করলে কত হাফ, ওকে, প্লাস থ্রি সেক থিটা, ওকে সেক স্কোয়ার থিটা, ওকে এখানে স্কোয়ার হবে, এখানে স্কোয়ার হবে, সেক স্কোয়ার কত থিটা, কারণ ট্যান এক্স এর ডেরিভেটিভ যদি সেক স্কোয়ার এক্স হয় তাহলে ট্যান থিটার ডেরিভেটিভ কত হবে, সেক স্কোয়ার থিটা হবে, ওকে। তাহলে দেখো এইখানে
এই টুটা আর এই আটটা কেটে গিয়ে কত হবে ফোর, তাহলে মাইনাস কস থিটা বাই টু ইন্টু সাইন থিটা বাই টু প্লাস কত থ্রি সিক্স স্কোয়ার থিটা। এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, আমি আবার একবার বুঝিয়ে দিচ্ছি। দেখো আমাদের ডেরিভেটিভ করতে হবে কার সাপেক্ষে, থিটার সাপেক্ষে। ওকে, তাহলে দেখো ফোর ডি বাই কত ডি থিটা কস স্কোয়ার থিটা বাই টু প্লাস থ্রি ডি বাই কত ডি থিটা ইন্টু কত টেন থিটা, ঠিক আছে। তাহলে দেখো এই কস থিটা বাই টুকে আমরা লিখতে পারি, দেখো কস স্কোয়ার থিটা বাই টুকে লিখতে পারি, দেখো এরকম লিখতে পারি কস থিটা বাই টু তার হোল স্কোয়ার, হ্যাঁ কি না। তাহলে এই পুরো পার্টটাকে যদি তুমি ধরো এক্স তার কত হোল স্কোয়ার, তাহলে এর ডেরিভেটিভ করলে কি হয়, তাহলে টু এক্স টু দি পাওয়ার কত ওয়ান, হ্যাঁ কি না, টু এক্স টু দি পাওয়ার কত ওয়ান। ওকে, তাহলে দেখো টু এক্স তাই কত টু কস থিটা। এবার দেখো এখানে ভেরিয়েবল পার্টটা দেখো এখানে দুটো আছে, কস থিটা কবার আছে দুটো আছে, এবং কস হচ্ছে নিজে একজন কি ভেরিয়েবল পার্ট, তাই ফের একবার আলাদাভাবে কি কস থিটাকে ডেরিভেটিভ করতে হবে, ঠিক আছে। তেমন থ্রি ট্যান থিটা, তাহলে ট্যান থিটার মধ্যে যদি হোল স্কোয়ার থাকতো তাহলে এইরকমভাবেই করতে থাকতাম, যেহেতু ট্যান থিটা সিঙ্গেল আছে তাই থ্রি সিক্স স্কোয়ার থিটা। ওকে ওকে, যেহেতু ট্যান থিটার ডেরিভেটিভ কী আছে সিক্স স্কোয়ার থিটা, তেমনই দেখো এইট এইট কস থিটা বাই টু, এবার কস থিটার হচ্ছে কস এক্সের ডেরিভেটিভ কত মাইনাস সাইন এক্স, তাই তেমন কস থিটা বাই ডেরিভেটিভ কত হবে মাইনাস সাইন থিটা বাই টু। ওকে, এবার দেখো ডি বাই ডি থিটা, এবার থিটা বাই টুটাকেও কী করতে হবে আবার ডেরিভেটিভ করতে হয়, ত্রিকোণমিতি পাটে না এগুলো বারবার করতে হয়, ত্রিকোণমিতি পাটে এগুলো বারবার একদম ভেঙে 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 কি মানে কি আমাদের কি ডেরিভেটিভ করতে হতো। সামান্য কথার কথা যদি এখানে ট্যান থিটার বদলে যদি ট্যান থিটা বাই টু থাকতো না, এরকম যদি থাকতো ট্যান ট্যান থিটা বাই টু, তাহলে আমাকে একবার হতো কী হতো সেক্স স্কোয়ার থিটা বাই টু, আবার ডি বাই ডি থিটা কত থিটা বাই টু আমাদের কী করতে হতো আলাদাভাবে, ঠিক আছে। এই ত্রিকোণমিতির ক্ষেত্রে এগুলো কী হয় ভেঙে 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 আমাদের কী করতে হয়, যেহেতু এখানে ট্যান থিটা দেওয়া আছে তাই কী করতাম সেক্স স্কোয়ার থিটা বসিয়ে দিয়েছি। বাট এটা তোমরা জেনে নাও যে এখানে কিন্তু তাহলে বলবে তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে তাহলে আমরা এর ক্ষেত্রে থিটা বাই টু এর ডেরিভেটিভ করছি, বা ট্যান থিটার ক্ষেত্রে থিটার কেন আমরা ডেরিভেটিভ করছি না, তার কারণ হলো থিটার যদি আমি ডেরিভেটিভ করি ডি বাই ডি থিটা অফ থিটা সেটা কত হবে ওয়ান হবে, হ্যাঁ কি না। অ্যাকচুয়ালি কী হবে ডি বাই ডি থিটা অফ থিটা কত হবে ওয়ান হবে, তাই ওয়ানটা পাশে লিখছি না তাই দেখাচ্ছি না, বাট থিটা বাই টু থিটা বাই ফোর থিটা বাই ফাইভ এগুলো থাকলে কিন্তু আমাদের কি দেখাতে হবেই, ঠিক আছে। তো এবারে দেখো এইখানে আলাদা করে আবার কি ডি বাই ডি থিটা কত থিটা বাই টু প্লাস সেক্স স্কোয়ার থিটা যেমন লিখেছিলাম লিখেছিলাম, দেখো এবারে দেখো এই যে সাইন এটা কী হলো তার আগে নেগেটিভ চিহ্ন আগে চলে আসলো, ঠিক আছে। তাহলে এইট কস থিটা বাই টু ইন্টু সাইন থিটা বাই টু ইন্টু এই যে থিটা ডি বাই ডি থিটা অফ থিটা বাই টু এর ডেরিভেটিভ করলে এই থিটা থিটা কি ক্যান্সেল হয়ে গিয়ে কত হয় ওয়ান হয়, তাহলে দেখো এখানে ওয়ান, ঠিক আছে। আর যেমন নিচে টু আছে তাই টু প্লাস থ্রি সিক্স স্কোয়ার থিটা, এবার এটাকে যদি আমি সাজিয়ে নিই সাজিয়ে নিলে এটা মাইনাস ফোর কস থিটা বাই টু ইন্টু সাইন থিটা বাই টু প্লাস থ্রি সিক্স স্কোয়ার থিটা। ওকে, এটাই আমাদের কি আনসার, ঠিক আছে। এটাই কী হলো, এটাই হলো কী হলো আমাদের আনসার। ওকে, আমরা পাঁচের দাগের অঙ্কটা করলাম, এবার আমরা ছয়ের দাগের অঙ্কতে যাবো। দেখো ছয়ের দাগের অঙ্কটা আমাদের কী বলেছে, দেখো আমাদের ছয়ের দাগের অঙ্কটা, দেখো ছয়ের দাগের অঙ্কটা বলেছে, দেখো যে ওয়ান বাই সাইন থিটা ইন্টু কত কস থিটা। ওকে, তাহলে আমাদের কাছে কি লেট ওয়াই ইকুয়াল টু ওয়ান বাই সাইন থিটা ইন্টু কত কস থিটা, ঠিক আছে। তো এটাকে আমি একটু ভেঙে নেবো, দেখো তাহলে এটাকে এই ওয়ানটাকে লিখতে পারি, দেখো ওয়ানটাকে লিখতে পারি, দেখো সাইন স্কোয়ার থিটা প্লাস কত কস স্কোয়ার থিটা, এটা তো লিখতে পারি আমি, জানি সাইন স্কোয়ার থিটা প্লাস কস স্কোয়ার থিটা কত ওয়ান হয়, তাহলে আমি সেই পার্টটাকে লিখতে পারি ওয়ানের জায়গায় লিখতে পারি সাইন স্কোয়ার থিটা প্লাস কস স্কোয়ার থিটা ডিভাইডেড বাই কত সাইন থিটা ইন্টু কত কস থিটা, এটা তো লিখতে পারি। তাহলে এবার এগুলো তো টুকরো টুকরো করে ভেঙে দাও, দেখো সাইন স্কোয়ার থিটা ডিভাইডেড বাই সাইন থিটা ইন্টু কত কস থিটা, ওকে, প্লাস কস স্কোয়ার থিটা ডিভাইডেড বাই সাইন থিটা
ইন্টু কত কস থিটা। ওকে, এবারে এইখানে দেখো এই সাইন থিটা, এই সাইন থিটা কী হবে, কেটে যাবে, তাহলে কত পড়ে থাকছে সাইন থিটা বাই কত কস থিটা। ওকে, প্লাস এইখানে দেখো এই কস কস কেটে গেলে কত হবে কস থিটা ডিভাইডেড বাই কত সাইন থিটা। তাহলে একে আমরা লিখতে পারি দেখো ট্যান থিটা ডি প্লাস কত হবে কট থিটা। ওকে, এবার এই ট্যান থিটার কট থিটার ডেরিভেটিভ করলেই আমাদের অঙ্ক চলে আসবে। তাহলে দেখো ওপরে মুছছি, দেখো তাহলে সবার আগে লিখব ডিফারেন্সিয়েশান, ডিফারেন্সিয়েশান উইথ রেসপেক্ট টু এক্স, সরি উইথ রেসপেক্ট টু কত হবে, দেখো ডিফারেন্সিয়েশান উইথ রেসপেক্ট টু কত থিটা। ওকে, আমরা কারণ এখানে কী আছে থিটা দেওয়া আছে, তাই কত সাপেক্ষে করবো থিটার সাপেক্ষে করবো। এখানে যদি এক্স দেওয়া থাকতো তাহলে এক্সের সাপেক্ষে করতাম, এখানে যদি টি দেওয়া থাকতো তাহলে টি এর সাপেক্ষে করতাম, ঠিক আছে। এখানে যেহেতু থিটা দেওয়া আছে তাই কার সাপেক্ষে করবো থিটা, ঠিক আছে, এই ভুলগুলো যেন না হয়। তাহলে দেখো ডিওয়াই বাই ডিএক্স ইকুয়াল টু দেখো ডি বাই ডি থিটা, কত ডি বাই ডি থিটা কত হবে ট্যান থিটা, প্লাস ডি বাই ডি থিটা কত হবে কট থিটা, ঠিক আছে, কত হলো কট থিটা। দেখো ডি বাই ডিএক্সে ট্যান থিটার ফর্মুলা কী ছিল, সেক্স স্কোয়ার এক্স, ঠিক আছে। তাহলে এখানে যদি থিটা বসিয়ে দিই কত হবে সেক্স স্কোয়ার থিটা, তাহলে এটা কত হবে সেক্স স্কোয়ার থিটা। ওকে, এবার দেখো প্লাস কট থিটা, কট থিটার ডেরিভেটিভ কত হচ্ছে মাইনাস কোসেক্স স্কোয়ার থিটা, ঠিক আছে। তাহলে এখানে লিখে দাও মাইনাস কোসেক্স স্কোয়ার থিটা, তাহলে এটা কত হবে সেক্স স্কোয়ার থিটা প্লাসে মাইনাসে মাইনাস কত কোসেক্স স্কোয়ার থিটা, ঠিক আছে, এটাই আর কি আনসার হয়ে গেল, ঠিক আছে। এবারে দেখো আমরা এটা কত ছয়ের দাগের অঙ্কটা করলাম, এরপরে আমরা কত দাগের অঙ্ক করবো সাতের দাগের, সাতের দাগের অঙ্কটা আমরা কি এবার করবো, দেখো আগে মুছে নিই একটুখানি, দেখো সাতের দাগের অঙ্কটা কি বলেছে, দেখো বলেছে সাইন থিটা প্লাস কস থিটা, সাইন থিটা প্লাস কস থিটা ডিভাইডেড বাই রুট ওভার ওয়ান প্লাস সাইন টু থিটা, ঠিক আছে। এই অঙ্কটা খুব ভালো করে বুঝবে, এই অঙ্কটা খুব ভালো করে বুঝবে। দেখো এইখানে আমরা জানি ওয়ান প্লাস সাইন টু থিটাকে আমরা কী লিখতে পারি, দেখো সাইন টু থিটাকে লিখতে পারি, দেখো যে টু সাইন থিটা কস থিটা, এটাও একটা কি ত্রিকোণমিতির ফর্মুলা, এটাও একটা কি ত্রিকোণমিতির ফর্মুলা, তো সেখান থেকে লেখো, দেখো তাহলে আমরা সবার আগে ধরবো লেট ওয়াই ইকুয়াল টু সাইন থিটা প্লাস কত কস থিটা ডিভাইডেড বাই রুট ওভার কত হবে ওয়ান প্লাস সাইন টু থিটা, ঠিক আছে। তো এবারে দেখো এই পার্টটাকে, এই এই পার্টটাকে আমরা কী করবো ভাঙবো, তাহলে দেখো যেমন লেখা আছে তেমন লিখে দাও সাইন থিটা প্লাস কস থিটা রুট ওভার, ঠিক আছে, রুট ওভার ওয়ানকে কী লিখতে পারি সাইন স্কোয়ার থিটা প্লাস কত কস স্কোয়ার থিটা। এবার এই সাইন টু থিটাকে লিখতে পারি কত, টু সাইন থিটা কস থিটা, টু সাইন থিটা ইন্টু কত কস থিটা। ওকে, তাহলে দেখো এবারে কী লিখতে পারি, দেখো সাইন থিটা প্লাস কস থিটা ডিভাইডেড বাই রুট ওভার, এটা দেখো সাইন থিটা প্লাস কত কস থিটা তার কত হোল স্কোয়ার, এটা কত সাইন থিটা প্লাস, সাইন থিটা প্লাস কস কস থিটা তার কত হোল স্কোয়ার। তাহলে দেখো হোল স্কোয়ার থাকা মানে কি রুটটা উঠে যাবে, তাহলে এটাকে লিখতে পারি, দেখো এটাকে লিখতে পারি, দেখো ইকুয়াল টু সাইন থিটা প্লাস কস থিটা ডিভাইডেড বাই কত সাইন থিটা প্লাস কত কস থিটা। তাহলে এইটা আমাদের কী হচ্ছে কেটে যাচ্ছে, কেটে গিয়ে কত আসছে ওয়ান আসছে না, তাহলে লিখতে পারি অতএব ওয়াই ইকুয়াল টু কত ওয়ান, হ্যাঁ কি না। তারপরে আমরা কী করবো এর কী করবো ডেরিভেটিভ করবো, তাহলে দেখো করছি, দেখো তাহলে এখানে অলরেডি একটা কনস্ট্যান্ট পার্ট আছে, হ্যাঁ কি না, তাহলে কনস্ট্যান্ট পার্টের ডেরিভেটিভ কী হয় তাহলে ডিওয়াই বাই, এবার এখানে প্রশ্ন কার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, এখানে কে দেওয়া ছিল থিটা দেওয়া ছিল, তাহলে থিটার সাপেক্ষে করবো ডিওয়াই বাই ডি থিটা ইকুয়াল টু ডি বাই ডি থিটা অফ কত ওয়ান, তাহলে এটা কত হবে জিরো, এটাই কী ছিল এর আনসার। ওকে, তাহলে আমরা এরপরে ছয়ের দাগের অঙ্কটা করলাম, এবার আমরা কি এখানে
আটের দাগের অঙ্কটা করবো, সাত, এটা সাতের দাগের অঙ্ক ছিল, ঠিক আছে, এটা কত দাগের অঙ্ক ছিল, সাতের দাগের অঙ্ক ছিল, ঠিক আছে। এবার আমরা আটের দাগের অঙ্কটা করব, দেখো আটের দাগের অঙ্কটা দেখো কি বলেছে, আটের দাগের অঙ্কটা অঙ্ক যেটা বলেছে দেখো কি ছিল, কস থিটা মাইনাস কস টু থিটা ডিভাইডেড বাই ওয়ান মাইনাস কত, কস থিটা, ঠিক আছে। এই কস টু থিটার একটা ফর্মুলা ছিল, টু কস স্কয়ার থিটা মাইনাস কত, ওয়ান। দেখো কস টু থিটার একটা ফর্মুলা ছিল, কস টু থিটা ছিল কত, কস স্কয়ার থিটা মানে টু কস স্কয়ার থিটা কত, মাইনাস ওয়ান, ঠিক আছে। তো এবার দেখো এটাকে করছি, দেখো তাহলে কস থিটা মাইনাস টু কস স্কয়ার থিটা মাইনাস কত, ওয়ান ডিভাইডেড বাই কত, ওয়ান মাইনাস কস থিটা, ঠিক আছে। তাহলে এটাকে দেখো কস থিটা মাইনাস টু কস স্কয়ার থিটা প্লাস কত, ওয়ান, ওকে। তাহলে এর যদি আমরা ডিভাইডেড বাই কত হবে, ওয়ান মাইনাস কত, কস থিটা, ঠিক আছে। তো এটাকে যদি আমরা করি, দেখো আগে মাইনাসটাকে কমন নিয়ে নেবো, দেখো কত হবে, টু কস স্কয়ার থিটা মাইনাস কস থিটা মাইনাস কত, ওয়ান ডিভাইডেড বাই কত, ওয়ান মাইনাস কত, কস থিটা, ওকে। তাহলে এইটাকে দেখো আমরা যদি এটাকে ভেঙে দিই, দেখো আমাদের এখানে কত, আমাদের এখানে কস থিটা আনতে হবে, মানে পাতি আমাদের কী করতে হবে, মিডিল টার্ম ফ্যাক্টর করতে হবে। তাহলে এই মাইনাসটাকে এখানে লাগিয়ে দিচ্ছি, দেখো লাগালে কত হবে, কস থিটা মাইনাস ওয়ান করে দাও, ঠিক আছে। দেখো এবার এটাকে লিখতে পারি টু কস স্কয়ার থিটা, টু কস স্কয়ার থিটা এখানে কত আছে, মাইনাস টু মাইনাস ওয়ান যদি করি, এটা কত হবে, কস থিটা মাইনাস কত, ওয়ান, ওকে। আমরা এটা মিডিল টার্ম ফ্যাক্টর করছি, ঠিক আছে, মিডিল টার্ম ফ্যাক্টর করলাম, তারপর ওপরে মুছছি, দেখো উপরে একটু মুছে নিই, তাহলে এটা কত হবে দেখো, ইকুয়াল টু টু কস স্কয়ার থিটা মাইনাস টু কস থিটা প্লাস কস থিটা মাইনাস কত, ওয়ান ডিভাইডেড বাই কত, কস থিটা মাইনাস কত, ওয়ান। তাহলে এটাকে দেখো এখান থেকে কস কস টু কস কমন যাবে, টু কস থিটা কমন গেলে কত হবে, কস থিটা মাইনাস ওয়ান প্লাস ওয়ান কমন গেলে কত হবে, কস থিটা মাইনাস ওয়ান। এরকম মিডিল টার্ম তোমরা আগে করেছিলে, ঠিক আছে। তাহলে এখান থেকে কত হবে, কস থিটা মামা মাইনাস ওয়ান যেমন আছে তেমন পড়ে থাকবে। এবারে দেখো এটাকে লিখছি, দেখো কস থিটা মাইনাস ওয়ান, আর এটা কত হবে, টু কস থিটা প্লাস ওয়ান ডিভাইডেড বাই কত হবে, কস থিটা মাইনাস ওয়ান। তাহলে দেখো এই কস থিটা মাইনাস ওয়ান আর এই কস থিটা মাইনাস ওয়ান কী হবে, কেটে যাবে। এই কস থিটা মাইনাস ওয়ান, এই কস থিটা মাইনাস ওয়ান কী হবে, কেটে যাবে। কেটে গেলে কত পড়ে থাকবে, টু কস থিটা প্লাস কত, ওয়ান। তাহলে আমরা লিখব লেট ওয়াই ইকুয়াল টু কত, টু কস থিটা প্লাস কত, ওয়ান, ওকে। টু কস থিটা কত, প্লাস ওয়ান, ওকে। তো এবারে এর কী করবো, আমরা ডিফারেন্সিয়েশান করে নেব, ওকে। দেখো তাহলে কী লিখবো, ডিফারেন্সিয়েশান উইথ রেসপেক্ট টু থিটা, কারণ আমরা কার সাপেক্ষে করছি, থিটা আছে, তাই কী করবো, থিটার সাপেক্ষে করবো, ঠিক আছে। তাহলে দেখো ডিওয়াই বাই ডি থিটা ইকুয়াল টু টু ডি বাই ডি থিটা অফ কত, কস থিটা প্লাস ডি বাই ডি থিটা অফ কত হবে, ওয়ান। তাহলে দেখো এখানে কত হবে, টু কস থিটার কস এক্সের ডেরিভেটিভ কত হচ্ছে, মাইনাস সাইন এক্স, তাহলে কস থিটার ডেরিভেটিভ কত হবে, মাইনাস সাইন থিটা, ওকে। মাইনাস সাইন থিটা প্লাস কত, জিরো। তাহলে লিখতে পারি মাইনাস টু সাইন থিটা, এটাই ছিল আর কি আনসার, ওকে। আজকে এতটুকু, সাতের দাগের আট পর্যন্ত আমি করিয়ে দিলাম, নেক্সট ভিডিওতে আট নয় দশ এগারো বারো এই অঙ্কগুলোকে করব, ঠিক আছে। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং ভিডিওটাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করো। এর মতন এখানেই আমরা এই ভিডিওটাকে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।